হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এসে গেছি নিবেদিতা আজকে তোমাদের সামনে আমি নিয়ে এসেছি কিছু হেলথ টিপস। সেই হেলথ টিপস গুলো নিয়ে আজকে তোমাদের সাথে আমি আড্ডা দিতে চলে এসেছি বন্ধুরা। আহ, আর আমার ভিডিওটা পুরোটা দেখবে। আজকে থেকে আমার প্রত্যেকটা ভিডিওর একদম শেষের দিকে গিয়ে তোমাদের একটা করে এমন টিপস দেব, যে টিপসগুলো তোমরা পেলে খুব ভালো হবে। সো বন্ধুরা, শেষ পর্যন্ত আমার ভিডিওটা কিন্তু দেখবে এবং টিপসটা কিন্তু একদম সবার লাস্টে থাকবে। সো সঙ্গে থাকবে। তো আজকের হেলথ টিপসে আমাদের আছে টনিক। কি টনিক বলো তো? সেদিন তোমাদেরকে একটা টনিক সম্পর্কে আমি কথা বলেছিলাম, যেটা হচ্ছে কেশর টনিক। কেশর টনিক বানানোটা তোমাদেরকে সেদিনকে আমি শিখিয়ে দিয়েছি। আশা করি সবাই শিখে নিয়েছো। আহ, আজকে তোমাদেরকে এই কেশর টনিকের একটা গুণ সম্পর্কে আমি বলবো। যাদের কাশি হয়, কাশির ধাত আছে, এই শীতকালে খুব কাশি নিয়ে প্রবলেম। দেখো, হোমিওপ্যাথি ওষুধে খুবই কমতে দেরি হয়, যে ধৈর্য রাখাটা সবার পক্ষে হয়তো সত্যি করেই সম্ভব হয় না। আর অ্যালোপ্যাথি এমন একটা জিনিস, অ্যালোপ্যাথি ওষুধে কিন্তু সাময়িক নিরাময়, সম্পূর্ণভাবে কমে না। অ্যালোপ্যাথি ওষুধ খেলে পরে তোমার সাময়িক যে প্রবলেমটা, খুব বাড়াবাড়িটাকে হয়তো একটু কমিয়ে দেয়, কিন্তু সত্যি কিন্তু একেবারে যে কমে যাওয়া বা নির্মূল হওয়া বা একেবারেই সেই রোগ থেকে উদ্ধার পেয়ে যাওয়া, সেটা কিন্তু সম্ভব হয় না যেটা অ্যালোপ্যাথিতে। আয়ুর্বেদ কিন্তু একমাত্র, আয়ুর্বেদ হচ্ছে এমন ঔষধি যেটার হাত ধরলে তবেই কিন্তু নিরাময় বা নির্মূলটা হয়। না হলে পরে বন্ধুরা, এত বিজ্ঞান এগিয়ে যাওয়ার পরেও, অ্যালোপ্যাথি এতটা এগিয়ে যাওয়ার পরেও কিছু কিছু জায়গায় অ্যালোপ্যাথি কিন্তু আজও হেরে যাচ্ছে ঠিক বলবো না। তারা হচ্ছে জীবন বাঁচাচ্ছে, মানে ধরো খুব বাড়াবাড়ি, সেই জায়গা থেকে তোমার জীবনটাকে বাঁচিয়ে দিচ্ছে, কিন্তু আয়ুর্বেদা হচ্ছে তোমার রোগটাকে পুরো কিওর করে দিচ্ছে, যার জন্যে আবার কিন্তু আয়ুর্বেদা ফেরত আসছে। আয়ুর্বেদা ছিল হয়তো অনেক পুরনো, আয়ুর্বেদা অনেক পুরনো আমলের, মানে বহু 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 বছর আগে, মানে হাজার বছর আগে আয়ুর্বেদা দিয়েই কিন্তু মানুষ বেঁচে থাকতো, এবং চিকিৎসা জগতে একমাত্র আয়ুর্বেদাই কিন্তু ছিল, যেটা গাছপাতা দিয়ে আমাদের মানে পড়লে পরে পুরনো কিছু, মানে পৌরাণ বা এই ধরনের কিছু পড়লে পরে জানা যায় যে আয়ুর্বেদা হচ্ছে এমন জিনিস, যে আয়ুর্বেদাই একমাত্র আহ, রোগ সারাতে পারে। সো আয়ুর্বেদা কিন্তু সেই কারণেই আবার ফেরত এসেছে। তো সেই জন্যই আয়ুর্বেদার হাত ধরলেই একমাত্র রোগ থেকে মুক্তি পাওয়া যায়, সম্পূর্ণভাবে নিরাময় হয় যেটা, সেটা আয়ুর্বেদাতে। এবং সেটা এখন কিন্তু আমাদের বড় বড় ডাক্তারবাবুরা যারা আছেন, ডক্টরসরাও কিন্তু এখন সেটাই মানছেন। এটা কিন্তু অনেক ডাক্তারবাবু এমন, অনেক ডক্টর আছেন যারা কিন্তু প্রেসক্রাইব করছেন, বলছেন, প্রেসক্রিপশনে লিখে দিচ্ছেন যে সাময়িক এটা কিন্তু কমে, বাট এটা যদি আয়ুর্বেদ চিকিৎসা এটা দিয়ে করেন, বা ওনারা কোনো আয়ুর্বেদিক টিপস দিয়ে দিচ্ছেন, এবং সেই কারণেই কিন্তু আয়ুর্বেদ আহ, সম্পূর্ণ রোগকে নিরাময় করে। সো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে আমি তাহলে আমার আসল কথায় আসি। ঠান্ডা পড়েছে, ঠান্ডার সময় কাশির সমস্যা সবার হয়, সর্দি কাশি লেগেই আছে। তো যাদের খুব কাশি, কাশির জন্য রাত্রে ঘুমোতে পারছো না, তাদের জন্য একটা টিপস বলি। রাত্রিবেলা এতটা মতন গরম জল, এতটা এতটা মতন গরম জল একটা কাপে নাও। কাপের মধ্যে 2 চামচ আমার এই টনিকটা, কেশর টনিক, কেশর টনিকটা 2 চামচ নাও। 2 চামচ নিয়ে খেয়ে নাও। আর এটা ততদিন পর্যন্ত খাও যতদিন পর্যন্ত কাশি কিওর না হয়ে যাচ্ছে। এটা খেতে খেতে নিজেরাই বুঝতে পারবে আস্তে আস্তে কাশি কমে যাচ্ছে এবং এটা টোটালটা কিওর হয়ে যাবে। তো বন্ধুরা, আমি তোমাদের বলি যে কেশর অনেকে খায়, মানে অনেকে কেন, ম্যাক্সিমামটাই দেখা যায় গরম দুধের মধ্যে ফুটিয়ে খায়। কিন্তু দেখো, যখন তোমরা কোনো রকম হার্বাল প্রোডাক্ট কিনতে যাবে, বিশেষ করে তোমাদের বলি কোকোনাট অয়েল।
কোকোনাট এখন তো আমাদের কোকোনাট অয়েল সবাই মোটামুটি কোকোনাট অয়েল কিনতে গেলে এখন কিন্তু সবাই ভার্জিন অয়েলটাই খোঁজে, কারণ আমরা সবাই জানি ভার্জিন অয়েলটা অনেক বেশি এফেক্টিভ হয়। কিন্তু ভার্জিন অয়েল কিন্তু যেটা কোল্ড প্রসেসর ভার্জিন অয়েল কিন্তু বেশি এফেক্টিভ, কারণ এটা আগুনে দিয়ে বানানো হয় না, এটা কোনো আগুনের মধ্যে দিয়ে কিন্তু বানানো হয় না, সেই কারণেই এর নাম হচ্ছে কোল্ড প্রসেসর। তো যে কোনো জিনিস আগুনে দিলে পরে 50% পর্যন্ত তার যে কাজ করার ক্ষমতা সেটা কিন্তু 50% পর্যন্ত নষ্ট হয়ে যায়। সেই জন্য বন্ধুরা আমি সবসময় বলি, রেকমেন্ড করি যে সব কোল্ড যতটা পারবে তোমরা কোল্ড প্রসেসর ইউজ করার চেষ্টা করো। কোল্ড প্রসেসর ইউজ করলে তোমাদের অনেক সমস্যার সমাধান অনেক তাড়াতাড়ি হবে, যেটা আগুনে দিলে পরে হবে না। তো কারণ তার 50% পর্যন্ত সেই কাজ করার ক্ষমতাটা কমে যায়, সেই কারণে। সো ফ্রেন্ডস, কাশি হলে পরে 2 চামচ 2 টেবিল স্পুন কেশর টনিক তোমরা এতটা মতন 1 কাপ গরম জল, এই যে ছোট কাপগুলো হয়, বড় কাপ না, এই ছোট কাপের মানে চা খাওয়ার যে কাপগুলো সেই কাপের মধ্যে 1 কাপ গরম জল নাও, উষ্ণ গরম জল, সেই গরম জলের মধ্যে 2 চামচ দাও, দিয়ে তোমরা খেয়ে নাও। তোমাদের কিন্তু বেশ আরাম পাবে এবং কাশি কিন্তু তোমাদের একেবারে রিলিফ হয়ে যাবে, কাশি নিয়ে সমস্যাটা তোমাদের লাইফে থাকবে না। আর আরেকটা টিপস তোমাদের আজকে দিই, সুগার আমরা জানি সুগার খুব মারাত্মক একটা রোগ, সুগার হলে পরে সেটা সারে না, এটা ডক্টরসরা বলেছেন, এবং সুগার সত্যিই সারে না। কিন্তু আজ আমি তোমাদেরকে একটা টিপস দেবো, যে টিপসটা কিন্তু সুগার সারে কীরকম। এক গ্লাস জল নাও, 1 গ্লাস জলের মধ্যে 2 চামচ মেথি দাও, 2 চামচ মেথি দানা দিয়ে সেই জলটাকে রাত্রিবেলা শোয়ার সময় ভিজিয়ে রেখে দাও, এবং সকালবেলা উঠে খালি পেটে সেই মেথিটাকে চিবিয়ে খেতে হবে। যে মেথিটা ভিজিয়ে রাখা হচ্ছে 2 চামচ মেথিটা, ওই মেথিটা কিন্তু দাঁত দিয়ে চিবিয়ে ভালো করে খেয়ে ওই 1 গ্লাস জলটা খেয়ে নিতে হবে, এবং এটা কন্টিনিউ 3 মাস করতে হবে, একদিনও যেন বাদ না পড়ে। এই 3 মাস একভাবে করার পর সুগার কিন্তু একেবারে নির্মূল হয়ে যায়, সুগার শরীর থেকে নির্মূল হয়ে যায়। সুগারের প্রবলেম যাদের আছে, হাই সুগার যাদের আছে, এবং সুগারের জন্য তারা খেতে পারে না, মিষ্টি খেতে খুব লোভ হয় সুগারে, আমি জানি। তো যাদের সুগারের খুব প্রবলেম, তারা এটা যদি করো তাহলে তোমরা অনেকটা আরাম পাবে, এবং তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমাদের শরীরে সুগারের প্রবলেমটা একেবারে কিওর হয়ে গেছে বন্ধুরা। তো আমার আজকের টিপস হচ্ছে ধনেপাতা। কি হয় ধনেপাতা? খুব টেস্টি জিনিস না ধনেপাতা। এই শীতকালে ধনেপাতা খেতে তো দারুণ লাগে, সবেতে ধনেপাতা দিয়ে। কিন্তু তোমরা কি জানো ধনেপাতা খেলে কি হয়? ধনেপাতা খেলে কিন্তু মেমোরি বাড়ে। হ্যাঁ বন্ধুরা, স্মৃতিশক্তি বৃদ্ধি করে, ধনেপাতায় স্মৃতিশক্তি বৃদ্ধি করে। ঠিক আছে বন্ধুরা, তাহলে কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমার নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করবে তারা কিন্তু অবশ্যই বেল বাটনটা ক্লিক করতে ভুলবে না, তার কারণ আমি কোনো ভিডিও ছাড়লে পরে সেই ভিডিওটা সোজা চলে যাবে সবার আগে তোমাদের কাছে। সো ফ্রেন্ডস, টাটা, সবাই ভালো থেকো।